চায়ের কেটলি ও ওয়াশরুমের ফিটিংস চুরির ঘটনায় এবার তোলপাড় পুরো জেলা। সবার মুখে একটাই প্রশ্ন, চুরির জন্য ডিসি অফিসে আর কোনো কিছু ছিল কিনা। চোরের এমন কাণ্ড ও তার শাস্তির ঘটনায় এলাকার যুবকদের সোশ্যাল মিডিয়ায় বিষয়টি ভাইরাল। অনেকেই ঘটনাটি মজা করে শেয়ার করেছেন। ডিসি অফিস সূত্রে জানা গেছে, কেটলি ও ওয়াশরুমের ফিটিংস চুরি করা হৃদয় একজন মাদকসেবী। সে সুযোগ বুঝে অফিসে ঢুকে কেটলি ও ফিটিংস চুরি করে। এরপর সেটি পাশের একটি ওষুধের দোকানে বিক্রিও করে, কিন্তু সেটি বেশি টাকা না পাওয়ায় আবারও চুরির জন্য গেলে কর্মচারীরা তাকে ধাওয়া করে ধরে ফেলেন। পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়। চায়ের কেটলি ও ওয়াশরুমের ফিটিংস চুরি এবং মাদক সেবনের দায়ে হৃদয় নামের এক যুবককে 6 মাসের কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে। তাকে 100 টাকা জরিমানাও করা হয়েছে। ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার মোহাম্মদ নাইম আশরাফ বলেন, হৃদয়ের কাছ থেকে মাদকের সরঞ্জাম উদ্ধার করে ধ্বংস করা হয়েছে। চুরি হওয়া কেটলিও উদ্ধার করা হয়েছে। তার সহযোগী জানায়, হৃদয় মাদকাসক্ত। এই আজব ঘটনাটি ঘটেছে ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয়ে। ঠাকুরগাঁও জেলা কারাগারের কারাধ্যক্ষ শাহরিয়ার আলম চৌধুরী জানান, গ্রেপ্তারের সময় হৃদয় নিজের পরিচয় ও ঠিকানা গোপন রেখেছিল। কারাগারে ঢোকার পর সে নিজের পরিচয় প্রকাশ করে। জেলা প্রশাসক কার্যালয় সূত্রে জানা গেছে, মাদকাসক্ত অবস্থায় হৃদয় দীর্ঘদিন ধরে এমন কর্মকাণ্ড চালিয়ে আসছিল। সম্প্রতি সার্কিট হাউসের বৈদ্যুতিক তার চুরি হয়েছে। সে ঘটনায়ও তার সংশ্লিষ্টতা থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে।